এই যে GoPro Hero 10 তো দেখি না নেই কিনা, নিলে রেট করে আনবক্সিং হবে। হ্যাঁ কিছুই তো নাই, খালি ক্যামেরা। আমাদের যে করেছো দেখি খবরটা দেখা। এই কি খবর তোমাদের, ভালো আছো তোমরা? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি নীরব শাকিল দীপ্ত, আর আমার বন্ধুর চ্যানেলে সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি যে আমাদের সাথে পপুলার সিঙ্গার আছে, আমি সিঙ্গার গজব বেজতি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নীরব শাকিল দীপ্ত, আমার সাথে আছে সাফওয়ান সাব্বির এবং আমার ক্যামেরার পাশে আছে আমার বন্ধু তাজুল ইসলাম। সবাই ওর চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে। সেটা বলো, আজকে আমরা হচ্ছে GoPro 10 কিনবো, স্পেশাল এডিশন, যেটা আমরা স্পেশাল দিন আমাদের। জিনিসটা হচ্ছে যে আমাদের একটা GoPro 9 আছে অলরেডি, আমাদের একটা আপডেট দরকার, এর জন্য আমরা 5K এর জন্য GoPro 10 কিনতেছি। তো এখন আমরা যমুনা ফিউচার পার্কে আসছি একটা ক্যামেরা কেনার জন্য। তো আশা করি দেখতে থাকি আমাদের ভিডিও। আমরা মোটরলেস সেটআপও কিনবো আজকে, আমরা আস্তে আস্তে সব সেটআপ কিনবো। আমরা অনেক গরিব, সবাই জানে। আচ্ছা ঠিক আছে, আমার ফ্রেন্ড শাকিল তো এন্ট্রি দিলই, তো ক্যামেরাটা কিনে এখন একটা দোকানে আসলাম, ক্যানন। তো যেহেতু ফিউচার পার্কে আসি, ফিউচার পার্কের দোকান একদমই নাই, দেখতে থাকি কী করা যায়। আমারও মোটর ব্লগের ফুল সেটআপ কিনতে হবে, কারণ আমার তো অলরেডি ক্যামেরা আর কিছুই নাই। তো দেখতে থাকি। ইউজ করেন এগুলো, আর যে এগুলো ঘেমে ঘেমে নষ্ট হয়ে যায়। আপনি কেস ইউজ করলে আগে চলে এই যে আমাদের যে ধুলা পানি কেদার মধ্যে মানে আজ পর্যন্ত কেউ নেই, কেদা লাগলে ধুয়ে নেই। আমরা যদি 100 কাস্টমারের থেকে GoPro বেচি, মনে করেন 10 জনরে বললে 2 জনে নেয়, 100 জনের ভিতরে একটা লেন্স নিয়ে না, এর বা কাজে লেন্স আছে, লেন্স অর্ডার দিতে হয়, এগুলো এক্সট্রা চলে না। আমরা মানে ওই যদি নেন আপনি একটা লেন্স কাজে দেয়, ওটা কাজে দেয়, ওটা ইউজ করতে পারেন লেন্স। আর যদি বলেন লাগাই নেবেন, লাগাই নিতে পারেন। আর সনি আসতেছে কদিন পর, ব্যাটারি কেস লাগবে, ব্যাটারি লাগবে। হ্যাঁ, একটা করে শেষ করে দেবে। আগে গিম্বল মাউন্ট আনেন। এটা নিচ্ছি তো, এটা ফ্রেশটা দিবে। আচ্ছা, এটা কত পড়তেছে? এটা 1000 ফিক্সড। অনেক অনেক স্টার বাজার টাকা 300 টাকা। 300 মধ্যে কিছু না, সেটা দেখেন কিংজা ব্র্যান্ডের এগুলো আপনি দেখতে। আচ্ছা, এটা লাগবে না, আপনি বললাম যে উনি গিম্বল ইউজ করবে, তো উনি লোকে মানে গিম্বল আছে অলরেডি আমাদের, তো এত দরকার পড়ে গিম্বল ইয়াটা গিম্বল মাউন্টটা দেন, হেভি একটা মাউন্ট দেন, গিম্বল মাউন্ট। আমার গিম্বল হচ্ছে M3 তে ইউজ করবেন তো। M3 তে এটা সরাসরি ইউজ করতে পারবেন, শুধু একটা মাউন্ট নিতে হবে। এই মাউন্টটা দিচ্ছি, ওই মাউন্টটাই দেন। আপনার M3 আসিল তো আপনার নেই কয়েকদিন আগে শেষ হয়ে গেছে। এই দুটো নাই, এই নিয়ে আসিল, এই যে M2 আছে, M2 আছে। কিংজোটা নিয়ে নিব না, এটা ভালো তো, ওটা দরকার আছে অনেক সময়। আমি পিসি তে ধরো ইয়াতে এই ধরো কথার কথা বাজেট বেশি। হ্যাঁ, আপনি যদি টাকা না আপনি নিতে পারেন, আমি বাজেট নিতাম না। আচ্ছা, আপনাদের এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই না? গ্যারান্টি আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, যদি কোনো প্রবলেম হয় আপনি টেকনিশিয়ান দিয়ে সার্ভিস করাবেন, সার্ভিসটা ফ্রি, তার দামটা দিতে হবে। তোমার এটা কি অঙ্ক কথা বলেন, তাহলে যখন বাসার পরে না 2 দিকে কি আমরা অফ হয়ে গেছে, তখন কি আবার সার্ভিসটা যাবে? এই যে আপনি দেখছেন না কি হয়েছে, এটা আপনার তো হয়েছে পর্যন্ত বলা যায় না। কপাল যদি খারাপ থাকে তাহলে চেক করে দেবো না আমি, আপনারা তো অনেক ঠিক আছে। আমার মোবাইলের মতো অবস্থা, শত পিস বেচতে শেষ পর্যন্ত কেউ আসেনি। সাউন্ড চেক করে তো সিস্টেম নাই লাগে। ভয়েস রেকর্ডার নিলে আপনার অ্যাডাপ্টার নিলে আপনাদের চেক করে দেবেন। কে আমার তো কিছু নেই, সব ক্লিয়ার আছে। আপনি মানে এই যে এর জন্য করতেছি না, সব সাউন্ড যাচ্ছে অনেক স্মুথলি যাচ্ছে। যখন আমি কি করি বা অনেক বাইরে যখন, তখন আপনার নয়েজটা লাগবে। ওই মোটরসাইকেল চালালে লাগে, তখন অনেক সাউন্ড তখন লাগে। প্রচুর থাকে তো। আচ্ছা, GoProর অরিজিনাল ব্যাটারি দিচ্ছেন তো আপনি? এখানে তো অরিজিনালটাই থাকে, একটা আছে অরিজিনাল, না আরেকটা লাগবে। আরেকটা হচ্ছে অরিজিনালটা, ওটা হচ্ছে ইয়া আচ্ছা, যদি অরিজিনালটা থাকে অরিজিনাল নেবেন, আর টেলিভিশন থাকে টেলিভিশন নেবেন। ওটা রবিবারই দিতে পারবো, আজকে না। আচ্ছা, এখন কি আছে একটা শেষ করে। আর ক্যামেরার দামটা ক্যামেরাটা কত টাকা? কত বলতেছেন? 42,000 500 টাকা নিয়েছিলাম না, 500 কমানোর দরকার নেই ভাই। 42,500 চাইছি, 42,500 দিব। আর যে কিনবে এটা সহ আপনি 43,000 টাকা ইয়া করেন, মানে রিসিভ করেন। কষ্ট লাগে না ভাই, 43,000 টাকা যেতেছে। এই কষ্ট কই রাখো, বুক চিনচিন করছে, হাই মন তোমায় কাছে চাই। ঘান্টার
এটা কত যাবে আপনার ব্যবসা চূড়ান্তগুলো পরে যদি 42,500 করতাম পরবর্তী বাইরে দেন 29,000 টাকা 39,000 টাকা আচ্ছা প্যানেল নাই হ্যাঁ কিছুই তো নাই খালি ক্যামেরা আমাদেরকে ধরাই দিছে এটা হচ্ছে বডি জোস এই টিস্যু দেন না ভাই 43,000 টাকা একটু মুখে আমাদের বক্সে কি কি আছে একটা ব্যাটারি আছে তো হচ্ছে একটা মাউন্ট আছে তারপর হচ্ছে এটা হচ্ছে বডি গোপ্রো 9 এর থেকে অনেকটা ডিসপ্লেটা একটু বড় আর একটু ডিসপ্লেটা বড় আর সামনেটা একটু বড় জোস একটা ইয়া এটা একদম একটু মুছতেছি জিনিসটা আর এক্সট্রা এমন আহামরি কিছু নাই 9 এ যা ছিল যেই সেম মাউন্ট শুধু ডিসপ্লেটা একটু বড় আর একটু হেভি ওয়েটটা পাতলা হ্যাঁ ব্যাটারি একটা বাইক চেক করে দেখি একটু অন করে দেখি হেলমেটের জন্য কাগজটা ছেড়ে ফেল এটা ওই সাদা কাগজটা হ্যাঁ করতেছি তুলবে এটা হ্যাঁ ওটা খোলা দরকার নেই থাক থাক এটা ব্লেড দিয়ে কাটা দিয়ে দাও। লাল চিহ্নগুলো কাটা দিও ব্যাটারিটা মেমরি কার্ডটা ভরি একটু পিন দেন আমি পিনটা কই যে পিন তো অনেকটা দেখতে হ্যাঁ তোমার 10 কেনার অনুমতি কি বলো একটা বড় ট্রিট হবে এখন অনেক বড় ট্রিট হবে কি ট্রিট হবে যা খেতে চাও দেখাই যাচ্ছে না যা খেতে চাও যা অনুমতি কি 10 কেনার পর অনুমতি কি অনুভূতি হচ্ছে আমি হাতে 10 9 এর ভিডিও চলতেছে হ্যাঁ 9 এর ভিডিও চলতেছে হাতে 10 অনুভূতি তখনই হবে যখন আমি এটা দিয়ে কোনো কিছু ভালো আউটপুট বের করতে পারবো আরে আউটপুট হবে সমস্যা নাই 10 যেতে হইছে না আউটপুট হবে সমস্যা নাই আউটপুট কেমনে বের করবো ওই যে দেখো দেখো ওদিকে দেখাও গরুচোর এই যে গরুচোর আর দেখ একটু আমরা দেখা এই কি খবর তোমাদের ভালো আছো তোমরা ভালো করে ফুটেজটা নে আর দূরের থেকে নে হ্যাঁ জোস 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 আমাকে দেখা যাচ্ছে না সেলিব্রিটি দেখা লাগবে না সমস্যা নাই আপনি সেলিব্রিটি আমরা তো সেলিব্রিটি হই না আমরা দেখলে কোথায় হবে যাচ্ছি কোথায় যাচ্ছি তো আমাদের ক্যামেরা কেনা কমপ্লিট এখন আমরা হচ্ছে বাইর হওয়ার পর আমরা দেখি কোথায় যাওয়া যায় বাট আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমরা এখন GoPro 9 দিয়ে ভিডিও করতেছি আর আমাদের এই যে পিছনে যে আছে সে হচ্ছে সাফওয়ান সাব্বির একজন সেলিব্রিটি আর আমাদের ক্যামেরা তার জন্য কি আমি কিন্তু কিনে বলে দাও যার চ্যানেল সে হচ্ছে তাজুল ইসলাম সবাই ওকে সাপোর্ট করবেন আর উনি তো সেলিব্রিটি ওনার গান সবাই শুনে মুগ্ধ হয়ে যায় তো আপনারা শুনবেন আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে ওনার লিঙ্ক দিয়ে দেবো যাতে করে আপনারা শুনতে পারেন তার মন মুগ্ধ তো চলুন তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকুন আমাদের নতুন নতুন আপডেট সবই পাবেন আমাদের চ্যানেলের ব্লগ পাবেন দেখা যাবে দাঁড়াও ট্রেনের ফুটেজটা আমরা আপনাদেরকে যে পরে দেখাবো আনবক্সিং ভিডিওটা দেখাবো তো সবাই আমাদের সাথে থাকেন ধন্যবাদ